গাড়ির চালক সহ পুলিশের জালে ধরা পড়ল আন্তর্জাতিক পশু পাচার চক্রের দুই পান্ডা। উদ্ধার হলো একটি সিংহ শাবক, 3টি ওয়াইড হেডেড লাঙ্গুর সহ একটি স্করপিও গাড়িও। শনিবার বেলগড়িয়া এক্সপ্রেসওয়ে থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরে ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল ব্যুরো ও ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল সেলের কাছে খবর আসছিল একটি বড় কনসাইনমেন্ট আসছে বাংলাদেশ থেকে বনগাঁ বর্ডার হয়ে। সেই মতো তারা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে অপেক্ষা করে। এরপর ঘটনাস্থলে গাড়িটি এলেই সেটিকে আটক করে তল্লাশি চালায় পুলিশ। গাড়ির মধ্যে ব্যাগ ভর্তি অবস্থায় একটি সিংহ শাবক ও 3টি ওয়াইড হেডেড লাঙ্গুর উদ্ধার হয়। সেই সাথে গ্রেপ্তার করা হয় গাড়ি চালক সহ 3জনকে। সূত্রের খবর, এই প্রাণীগুলো বাংলাদেশ থেকে বনগাঁ বর্ডার বর্ধমান হয়ে দক্ষিণ ভারতে নিয়ে যাওয়ার কথা ছিল। শুধুমাত্র একবার নয়, প্রাণীগুলি পাচার করার সময় বিভিন্নবার হাত বদল হতো। যার কাছে পশুগুলি থাকতো সে জানতে পারত না কার কাছে দিতে হবে। যার কাছে দিতে হবে সে এদের ফোন করে জানতো কোথায় নিয়ে যেতে হবে। আর এইভাবে অত্যন্ত সুপরিকল্পিতভাবে হাত বদল হতো। সুবাবুল খাবে তো তেঁতুল না সুবাবুল ওইটা খেতে পারছি তার দুটো যেন তার ওই যে কাটিয়ে রাখি তার দুটো এই আসছে নামটা দেখো তো বাবা। হ্যাঁ উঠেই সকালবেলা উঠেই দেখো আমার চ্যানেল আছে